আবার এমএস ধোনির যে মুভিটা ওটা দেখতেছিলাম শুয়ে এখানে তো পিস হিসাবে না কেজি হিসাবে হিসাবে যদি 2 কেজি করে হয় 320 টাকা করে না 2 কেজি হয় না ধরলাম 2 কেজি এভারেজ 2 কেজি এভারেজ 2 কেজি তো কম হইতো এভারেজ আপনি 1800 করে দিতে পারেন 1800 300 টাকা করে 155 টাকা করে না ব্রয়লার মুরগি তো আপ ডাউন করে কখনো 135 25 50 60 হয়ে যায়। আপনারা বিক্রি করেন কত করে? আমরা বাজারে যে দাম থাকে তার থেকে 10 টাকা কমে দেই। মানে 140 টাকা আমাদের কাছ থেকে 10 টাকা কমে নিয়ে যারা ডিলার যারা দোকানে দোকানে ডেলিভারি দেয় ওরা 5 টাকা লাভ করে আর বাকিটা দোকানদার কেজি 1700 গ্রাম সরি 1700 গ্রাম করে না 1800 এভারেজ 1800 নিচে হয় না 1800 40 নাকি ঠিক হয় 1800 40 টাকা করে না তাহলে পার গ্রাম হবে 1.8 কত হলো 40 হিসেব করতেছি 252 7 লাখ টাকা বিক্রি হবে 4 লাখ টাকা 1 মাসে 4 লাখ টাকা আমার মামা মুরগি এই মুরগি ধরেন 50,000 টাকা দিয়ে এই কিনছে হ্যাঁ খাবারের দাম কত আসবে জানেন খাবারের বিলে আসবে 1,60,000 মুরগির বাচ্চা থেকে খাবারের দাম বেশি আপনি 1,1500 মুরগি যদি বলেন 1500 মুরগির জন্য আপনার মুরগির বাচ্চা কিনবেন 55-60,000 টাকাও পাওয়া যায় 1500 বাচ্চা 55,000 টাকা মুরগি কিনবেন খাবার লাগবে ওদের থেকে এই এখন দেখতেছেন দেখা এগুলো যখন যে আর কদিন পরে এমন খাবার শুরু করবে বস্তা থেকে ডেলি 4 বস্তা করে খাবার লাগবে ডেইলি দোকান দিয়ে ওগুলো এমনি দিনে চলে